বন্ধুরা আমরা চলে এসেছি বাজি কিনতে। এইখানে প্রধানের বাড়ি বাজি পাওয়া যায়। তো দেখো আমরা পৌঁছে গেছি। তো কত বাজি সাজিয়ে রেখেছে দেখো। আর এইখানে বাজারে কোনো বাজি পাবে না, কোনো দোকানে পাবে না, প্রধানের বাড়িই পাওয়া যাবে। ওই এক জায়গায় বাজি পাওয়া যায়, আর কোথাও পাওয়া যাবে না। তো কে কে বাজি কিনেছো, দিওয়ালি তো এসে গেছে, অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো কত বাজি। তো আমরা লঙ্কা বাজি নিয়েছি, তারা বাজি, তারপর একটা নতুন বাজি দেখলাম, ওইটার নাম আমি বলতে পারবো না, ভুলে গেছি। তো এটা লেখা আছে, তো ওইটাও নিয়ে নিয়েছি। এই দেখো এই বাজিগুলোর কথা বললাম, পপ করে লেখা আছে। তো এটা নতুন দেখলাম, ফার্স্ট টাইম, তো নিয়ে নিয়েছি। 2 প্যাকেট নিয়েছি। আমরা বেশি আবার বাজি নিই নেই, কারণ দুজন মানুষ থাকি তো, সেই হিসাবে অল্পই বাজি নিয়েছি। তো যা নিয়েছি আমাদের হয়ে যাবে। তো দেখো আমাদের হয়ে গেছে নেওয়া। তো এখানে পেমেন্ট করছে। তো এই বাজিগুলো নিয়ে নিয়েছি, এই কয়টা, এই যে। তো আর কোনো বাজি নিই নেই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে। বাই সবাইকে।